আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু সাদিয়াস কিচেন। আশা করছি সবাই সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি 6টি রুটি নিয়েছি। এই রুটি আমাদের সকালের নাস্তায় বানানো হয়েছিল আর এই 6টি বেঁচে ছিল। আর এই রুটি আমি নষ্ট না করে আপনাদের এটি দিয়ে করে দেখাবো বিকেলের নাস্তা। তো প্রথমে আমি সবগুলো রুটি হাত দিয়ে টুকরো টুকরো করে নিব। সবগুলো রুটি টুকরো টুকরো করা হয়ে গেলে এটি আমি একটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। সবগুলো রুটি ব্লেন্ড করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার রুটিটি এমন হয়েছে। আমি এখানে রুটি অল্প অল্প করে ব্লেন্ড করে নিয়েছি। একেবারে এটি করতে যাবেন না, একেবারে করতে গেলে এটি ব্লেন্ড হবে না। এখন আমি এটি রেখে দেব এবং চলে যাব এর পরের পর্যায়ে। এ পর্যায়ে আমি একটি প্যান গরম করে এতে সামান্য তেল দিয়ে দিলাম। তারপরে তেলটি গরম হবার পর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ, রসুন কুচি হাফ চা চামচ, আদা কুচি হাফ চা চামচ এবং কাঁচামরিচ কুচি হাফ চা চামচ। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে দেব তেলের মধ্যে এবং এটি একটু ভেজে নেব। এই মিশ্রণটি ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি টমেটো কুচি নিয়েছি 1/4 কাপ বা 1/3 কাপের মতো, মানে একটি টমেটো আমি কেটে নিয়েছি। টমেটো কুচিটি আমি এখন পেঁয়াজের মিশ্রণের সাথে ভালোভাবে মিক্স করে নেব। এটা ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর এটা আবারও ভালোভাবে মিক্স করে নিব। এ পর্যায়ে টমেটোটি যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটি চামচ দিয়ে এভাবে চেপে চেপে গলিয়ে ফেলতে হবে। যখন এটা সম্পূর্ণভাবে গলে যাবে তখন আমরা এটা রেখে দেব। তারপর চলে যাব পরের পর্যায়ে। এই পর্যায়ে আমি ব্লেন্ড করা রুটির মধ্যে দিয়ে দিব 1 চা চামচ চটপটি মশলা। আমি এখানে রাঁধুনি চটপটি মশলা ইউজ করেছি, আপনারা যে কোনো চটপটি মশলা ইউজ করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা পেঁয়াজ কুচি আর 1 চা চামচ মরিচ কুচি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে তেমন ঝাল দিয়ে দিতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দেব এর মধ্যে টমেটোর সেই মিশ্রণটি যা আমি একটু আগে তৈরি করে দেখালাম আপনাদেরকে। এই রেসিপিটির জন্য অবশ্যই টমেটো দিতে হবে। আপনাদের কাছে যদি টমেটো না থাকে আপনারা এতে টমেটো কেচাপও ইউজ করতে পারেন। এখন আমি এই মিশ্রণটিকে একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এটি অবশ্যই ভালোভাবে মিক্স করতে হবে যেন সব উপকরণগুলো ব্লেন্ড করা রুটির সাথে মিশে যায় ভালোভাবে। আমাদের মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার পর এটি আমি একটি পরিষ্কার হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। হাত দিয়ে মিক্স করলে এটি অনেক ভালোভাবে মিক্স হয় এবং একটি ভালো শেপ দেয়। এই মিশ্রণটি আমরা পাতলা করব না, এই টাইপের আঠালোভাবে রেখে দেব। এখন আমি আমার হাতে সামান্য পরিমাণের এই রুটির মিশ্রণটি নিলাম। এখন আমি এটি হাতের সাহায্যে একটি আকৃতি দেব। হাত দিয়ে প্রথমে আমি এটি গোল গোল করে নিব। তারপর চাপ দিয়ে এটা আমি বার্গারের ভেতরে যে স্লাইস আছে সেই স্লাইসের আকৃতি দেব। এটা টেস্ট কিন্তু একদম বার্গারের সেই মাংসের স্লাইসের মতোই টেস্ট, কিন্তু এর মধ্যে কোনো প্রকার মাংস নেই। এখন আমি এটি 2 হাতের সাহায্যে একটি শেপ দিয়ে নেব। আপনারা এটা যে কোনো শেপ দিতে পারেন। আমার একটি স্লাইস করা হয়ে গেছে। এখন আমি বাদবাকিগুলো সেম প্রসেসে করে নেব। আমি যে প্যানটিতে টমেটোর পেস্টটি করলাম আমি সেই সেম প্যানে সামান্য তেল দিয়ে নেব। এখন এটি গরম করে প্যানটি একটু ঘুরিয়ে তেলটি চারিদিকে ছাড়িয়ে নেব। এরপর তেলটি গরম হওয়ার পর আমার তৈরি করা সবগুলো স্লাইস আমি এই তেলে দিয়ে দিব।
এই কাজটি আমাদের খুব সাবধানে করতে হবে, তেল যেন ছিটে না আসে। আর হ্যাঁ, এই স্লাইসটিতে আলাদা কোনো বাইন্ডিংয়ের দেওয়ার দরকার নেই, কারণ এটি খুলে যাবে না। এক পাশ যখন বাদামি রঙের হয়ে যাবে তখন আমরা এটি ভালোভাবে উল্টে দেব, যেন এটা ভেঙে না যায়। খুব সাবধানে এটা উল্টাতে হবে। আমার উল্টে দেওয়া হয়ে গেছে, এখন আমি অপর পিঠটি ভালোভাবে ভেজে তুলে ফেলবো। আমি এই পর্যায়ে দেখে নেব আমার অপর পিঠটি ভালোভাবে ভাজা হয়েছে কিনা। না, এটা এখনো ভাজা হয়নি, এটা আমি আরেকটু ভেজে নেব, আরেকটু বাদামি রং করে নেব। আরো কিছুক্ষণ পর দেখব আমার স্লাইসটি হয়েছে কিনা। এ পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে ফেলবো। আমি স্লাইসগুলো একটি টিস্যুর উপর রাখছি, টিস্যুগুলো আমার স্লাইসের তেল সোক করে নেবে। এখন বাদ বাকি যা আছে সবগুলো আমি ভেজে নেব। আমার বিকেলের নাস্তা তৈরি হয়ে গেছে। এটি খেতে একদম বার্গারের সেই মাংসের স্লাইসের মতো টেস্ট। আপনারা ইচ্ছা করলে বাসায় এটি বানিয়ে দেখতে পারেন। এটা খেতে অনেক ক্রিস্পি হয়েছে, অনেক বেশি ইয়ামি হয়েছে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার পরিবার ও পরিজনদের সাথে শেয়ার করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।